চালু হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পার্সিমন। হ্যাঁ হ্যাঁ। এটা কী ধরনের ফ্রুট? এটা টমেটো টাইপের তো দেখতে, না, সলিড টমেটো নাকি এটা? টমেটোর মতো নয়, এটা ফল। টমেটো তো সবজি, শুধু এটা মিষ্টি আছে তোমার। তারপরে এগুলো বাইরের থেকে আসে মনে হয়, সব স্টিকার দেওয়া। বাইরে মানে কোথাকার ফ্রুট এটা বেসিক্যালি? এইগুলো তো সব শুনেছি, সব আমেরিকা? না না, চীন জাপান, চীন মানে জাপান, চীনের হতে পারে। মানে ইস্টার্ন ওয়ার্ল্ডে। ইস্টার্ন ওয়ার্ল্ডে বলে যে জাপানে বোম পড়েছিল না, তখনও কিন্তু পার্সিমন গাছ কিন্তু নষ্ট হয়নি, তার কয়েক কিলোমিটার দূরেই বোম পড়েছিল। তার মানে ওটা খুব মানে খুব হার্ডি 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 প্ল্যান্ট। হ্যাঁ হ্যাঁ, তোমার ওই যে মনস্টারিতে পার্সিমন গাছ থাকবেই। এটা একটু নরম হয়ে গেছে, ওটা একটা কালো মতো স্পটও দেখতে পাচ্ছি, যে ফলের ভিতরটা এই যে। ঠিকই, এটা প্রায় 4-5 দিন হয়ে গেল তো। একটু নরম হয়ে গেছে, এই যে ভিতরটা দেখায় কি নরম, খুবই মিষ্টি, খেয়ে দেখো। ঠিকই। আমি খাচ্ছি। আচ্ছা ঠিক আছে, একদম একদম খারাপ হয়ে যায়নি তো? না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।